সো হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল ফুড হাঙ্গি। সো আজকে আমরা আসলাম মেজবানি খানা, যেটা হলো চট্টগ্রামের ঐতিহ্য এবং নগরী পাবো। আর তাদের এখানে সেট মেনু আছে, তাদের এখানে মেনুগুলো এটা মেনুগুলো বলছি। এখানে আপনারা কালাবোনা পাবেন, চট্টগ্রামের কালাবোনা। যারা মানে চট্টগ্রাম গিয়ে কালাবোনা খেতে পারেন নাই, তারা এখানে এসে খেতে পারবেন। এখানে মেজবানি গোস্ত, মেজবানি ডাল, মেজবানি আখনি বিরিয়ানি, আরও অনেক কিছু আছে তাদের আইটেম। এগুলো হলো তাদের আইটেম। আর আজকে আমি দেখি সেট মেনু অর্ডার করবো। তো ভাইয়া আপনার এখানে মানে সেট মেনুর মধ্যে কি কি মানে কি কি সেট মেনু 1, সেট মেনু 2। ওকে, সেট মেনু 1 আছে মেজবানি গোশত দিয়ে, সেট মেনু 2 আছে কালাবোনা দিয়ে। কালাবোনা আমার কালাবোনাটা অনেক ফেভারিট, কারণ সিলেটে আমি খাইছিলাম পানশিতে। সো আমি অনেক খোঁজাখুঁজি করার পর পাইলাম যে না, মেজবানি চট্টগ্রামের ঐতিহ্য যেটা সেটা। তো এখানে এখন আমি অর্ডার করবো সেট মেনু। সো হ্যাঁ, আমি সেট মেনু 2, ঠিক আছে। কতক্ষণ লাগতে পারে? না না, গাইস এই যে ভাত, সাদা ভাত, এখানে সাদা ভাতে পাবো আমরা, মূলত সাদা ভাতই পাবো। আর এখানে রাতের খাবার আপনারা মেজবানি তালিকে আসে, আপনার অনেক কিছু আছে, বুরহানি, এগুলো আপনারা খেতে পারবেন। প্লেটও আসে বসেছে। এখন আসল জিনিসগুলো বাকি, কালাবোনা। আর এটার সাথে আমরা পাচ্ছি হলো কালাবোনা, ডাল, নেহারি, ঝুল, ড্রিঙ্কস। তো আমার এখানে সেই মোমেন্টে আসা পড়ছে। তো এখানে আমরা কালাবোনা আসা পড়ছে, এই যে কালাবোনা, আর এটা নেহারি ঝুল, আর এটা হলো ডাল, আর এটা ড্রিঙ্কস। তো আমার এখানে সেট মেনু আমি প্রথমে শুরু করব ডাল দিয়ে, কারণ সবাই ডাল দিয়ে শুরু করে। কালাবোনাটা স্পেশাল, সেহেতু আমি স্পেশালটা এটা পরে খাবো, কারণ কালাবোনাটা কালাবোনায়, ঠিক আছে। তো কালাবোনাটা আমি পরে খাবো। তো প্রথমে আমি ডাল নিব। গরম গরম এখানে ডালের সাথে আপনারা গরুর হাড় পাবেন, হাড়ে মাংস থাকবে। আর ডালের যে লবণ দেওয়ার কথা, যে মশলা, সবগুলোই ঠিক আছে, এখানে কোনো এদিক সেদিক পাই নাই। বাট আমি একটু লবণ প্রিয়, আমার নেহারিতে যাই না, লবণ কোনোটুকু আছে, কারণ নেহারিটা খাই নাই। তো খাওয়ার পর বলবো। ওই যে তোমার এসিপি যখন ঠিক করছে তখনও তোমাকে জানাইছে না? আর আমি একটু নেহারি দিয়ে ঝুল দিয়ে খাবো। এখানে আমরা সালাদ পাইছি, আর এখানে লেবু দিয়ে খেলে তো আরও কোনো কথাই নেই। তবে হ্যাঁ, নেহারি জলের লবণ আর একটু হলে ভালো হতো, বাট হ্যাঁ, মজা আছে। সবার মুখটা আর এক না, লবণ আমার মুখে লবণ কম লাগে হয়তো, বা এই লবণটা আপনাদের জন্য আবার পারফেক্ট। তো এখন কি আসল স্পেশাল যেটা, সেটা হলো কালাবোনা। তো কালাবোনা আমি একটা টুকরো নিব, পরে বাকি 3 টুকরো দিয়ে বাকিগুলো খাবো। তো এখন জাস্টলি বলার জন্য যে কীরকম সেটা মজা, নাকি মানে চট্টগ্রামের ঐতিহ্য, কি চট্টগ্রামের ঐতিহ্যের মতোই নাকি অন্য। কালাবোনা স্বাদটা ওই পাঁচশির যেরকম খেয়েছিলাম সেরকমই। আর এখানে পাঁচশির মাংসগুলো ছিল ছোটো ছোটো, আর এখানে কালাবোনা অনেক মাংসের পিসগুলো বড়ো। তবে স্বাদটা ওই পাঁচশির মতো স্বাদ। আর চট্টগ্রামের ঐতিহ্য, আমি চট্টগ্রামে তো খাইনি, তো আমি চট্টগ্রামে যাই না কীরকম, বাট মেবি এরকমই মজা। বাট হ্যাঁ, কালাবোনাটা ভালো লাগছে।
তরকারি মশলা সব পারফেক্ট এবং লবণ বা যতটুকু পরিমাণ তেল দেওয়া দরকার মানে সম্পূর্ণগুলোই পারফেক্ট লেভেলের। তো এখানে মানে খাচ্ছি যেন অনেক মজা পাচ্ছি আমি। ওকে, তো আমাদের সবগুলো বিবরণ দেওয়া শেষ। এখন আমার অনেক ক্ষুধা লাগছে, তো আমি খাওয়া শুরু করব, মানে ভালোভাবে আমি খাওয়া শুরু করব। এতক্ষণ জাজ করে আপনাদেরকে মানে স্বাদ কীরকম, ফ্লেভার কীরকম, মশলা ঠিক আছে কিনা এইগুলো বললাম। তো না, এখন আমি এটা খাওয়া শুরু করব, কারণ ক্ষুধা লাগছে, খুব ক্ষুধা লাগছে আমার। শেষ মোমেন্ট যেটা বুড়হানি, বুড়হানিটা খেয়ে বলবো কীরকম। একটু মিষ্টি, ঝাল, একটু লবণ, মানে যেভাবে বুড়হানি তৈরি করে ঠিক সেই রকমই হিসে, বাট আমি একটু চিনি পছন্দ করি, তো একটু চিনি দিলে আরও বেশি ভালো লাগতো। সো ইফ ইউ লাইক দিস ভিডিও, আর হ্যাঁ, ঈদের আগে আমাদের এটা লাস্ট ভিডিও, ঈদের পর আমরা আবার শুরু করব। সো স্টে টিউনড অন ফুড হাংরি, অ্যান্ড ইফ ইউ লাইক দিস ভিডিও দেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব।